করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দর্শক। তো মেশিনটি কিনতে হলে প্রায় আপনার লাগবে 39 লক্ষ, আর 70% ভর্তুকিতে 13 লক্ষ। 30 বিঘা জমি কাটটা ভান কত? 30 বিঘা জমি কাটে 60,000 টাকা ধরে নেন। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জায়গাতে এগুলো শোরুম আছে। আচ্ছা যাক দর্শক, ড্রাইভারের কিন্তু প্রচুর ইনকাম। মালিকের থেকে ড্রাইভার ইনকামটা বেশি। হ্যাঁ, মালিকের থেকে ড্রাইভারের ইনকাম বেশি। আপনার মাস্কটা খুলেন না একটু দেখি। আপনি তো দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখছেন ধান কাটার মেশিন নিয়ে আমরা আরেকটি প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছি। তো এখানকার কৃষক মেশিন দিয়ে ধান কেটে অত্যন্ত আনন্দিত। তো আজকের ভিডিওতে আমরা ধান কাটার কিছু গোপন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। এই মেশিন ব্যবহার করে আপনাদের কি কি লাভ হবে এবং এটার খরচ কত আইবে। আসলে আমরা ধান কাটার মেশিন সম্পর্কে মোটামুটি অনেকেই জানি না, আবার ধান কাটার মেশিন চালাইতে চাই। তো যারা জানি না এই তথ্যগুলো, তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো চলুন কাকাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো, জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এই যে ধান কাটার মেশিন ধান কাটতেছে, এটা তো ধান কাটতে আপনাদের কি লাভ হইতেছে নি? হ্যাঁ, লাভ হইতেছে। এই ধান কাটার মেশিনের মালিক কেডা? আপনি? এই যে উনি নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সমস্যা। আচ্ছা যাই হোক, আপনি একটু বললেন এই মেশিনটা কতদিন যাবত এই মাঠে আছে? 3 বছর। আচ্ছা, তাহলে একটা ক্ষেত কাটলে কয় মিনিট সময় লাগে? 30 থেকে 35 মিনিট। এমন বলবেন যে এটা তেল লাগে কতটুক একখানি ক্ষেত কাটলে? 5 লিটার। 1 বিঘা জমি কাটলে 5 লিটার তেল লাগে। 5 লিটার তেল কাকা দাম কত? 600 টাকা। 600 না, 560 টাকা। 560 টাকা। আচ্ছা, তাইলে 1 বিঘা জমি ধান কাটতে আপনারা কত টাকা নেন কৃষক থেকে? 2,500। 2,500 নেন না? ওই তো মানে একটু দাম কম বেশি হইতে পারে, মেশিনের চাহিদার ক্ষেত্রে একটু কম বেশি হইতে পারে। আচ্ছা যাই হোক, তাইলে এই মেশিনটা যদি আপনার একজন চালাইতে চাই, তো ড্রাইভিং এর প্রশিক্ষণ লাগতো না? অবশ্যই প্রশিক্ষণ লাগবো। এই প্রশিক্ষণটা ভাই কোন জায়গা থেকে নিলে ভালো হয়? কুমিল্লাতে সবচেয়ে ভালো। এনে কি কোনো অফিস আছে? এনে কি কোনো অফিস আছে? ও আচ্ছা আচ্ছা, ওই শেখানোর জন্য একটা সার্ভিস হল আছে। ধন্যবাদ। তাহলে এই মেশিনটা তো আপনি দৈনিক কয় বিঘা জমি ধান কাটতে পারেন? 25-26 বিঘা জমি কাটে। 25-26, হাইস্ট চলে মনে হয় 30, যে একদম রেট সারা। আচ্ছা যাই হোক, তো সারাদিন যদি ধান কাটেন তাহলে কয় লিটার তেল লাগবে? সারাদিন ধান কাটলে মনে করেন আপনি 90 থেকে 100 লিটার তেল লাগে। 90 থেকে 100 লিটার তেল লাগবে। আপনার সারাদিনে এই 90-100 লিটার তেলের খরচ কত? 100 লিটার তেলের দাম 12,000 টাকা করে। 12,000 টাকা করে। আর এমনি আপনার এই 30 বিঘা জমি কাটতে ভান কত? 30 বিঘা জমি কাটে 60,000 টাকা ধরেন। এর মধ্যে খরচ আছে, একটা নাট ভাঙা গেলে লাগে 5,000, একটা নাট তেল গেলে লাগে 6,000। কি বলেন, এত দাম? হ্যাঁ। এগুলা পাওয়া যাবে কই মূলত? শোরুম আছে, বিশ্বরোড আছে, মাধবপুর আছে, ব্রাউনবাড়ি আছে। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জায়গাতে এগুলো শোরুম আছে। আচ্ছা যাক, ধন্যবাদ। তো ভাই আরেকটা বিষয় জানতে চাইছি, এই সম্পূর্ণ খরচ বাদ দিয়ে টোটালি আপনার দৈনিক টাকা কত? একটু সত্য কথা বলবেন। এই 1,500 বা 5-7,000 এরকম। 5-7,000 টাকা, মানে সব খরচ বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা যাক, উনি একটু কমই বলবো, যেহেতু উনি মেশিনের মালিক। দর্শক আমরা একটু বুঝে নিবেন, যেটা হয়তো একটু বেশি হইতে পারে, কিন্তু উনি একটু কম বলছে। যাই হোক, এভারেজ মিলায়া একজন ড্রাইভারের আপনার দৈনিক কত দিতে হয়? তার কানি বিঘা হিসাবে কত? 200 টাকা বিঘা। 200 টাকা বিঘা। তাহলে 30 বিঘা কাটলে ওনার প্রায় 6,000 টাকা। দর্শক, ড্রাইভারের কিন্তু প্রচুর ইনকাম। মালিকের থেকে ড্রাইভারের ইনকামটা বেশি। হ্যাঁ, মালিকের থেকে ড্রাইভারের ইনকাম বেশি। আপনার মাস্কটা খুলেন না একটু দেখি। ও আচ্ছা, ধান এইভাবে কাটে আপনার কেমন লাগলো? লাভ নেই? লাভবান। কৃষক কি মনে করে, মানে মেশিনটা কাটলেই ভালো? সুবিধা মানে যেহেতু লোক টুক পাওয়া জানা তেমন একটা, মেশিনটা কাটলেই ভালো। প্রথম সুযোগ হইলো ধান মেশিনটা কাটলে আপনার বাউন লাগে না, মহিলার কাজটা কমে। হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয় হলো বন্ডা জায়গাটা রেখে শুকাইলে। আচ্ছা আচ্ছা, মানে বন আর লারা লাগে না? লারণ লাগে। এই সুযোগ সুবিধাটা। নাহলে এমনি ধান কাইতে নিলে বাইক নিয়ে বন ইয়ে করে মেশিনটা চূড়া বোমাওয়ালারা কানিতে 1 মন ধান লিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এমনি আবার এটা বাউন লাগে না, এটা একটা সুবিধা। বাউন টাউন লাগে না, ওই যে ফাঙ্কা টাঙ্কা প্লাস বাতাস দিয়ে বাউন লাগে না, সবই আছে, সব সিস্টেমে আছে। চাইলে আবার এটা নগদ বস্তা বইরে লাগান যায় না, বস্তা বইরে আপনি বাড়ি থেকে নিয়ে আসতে পারবেন। তো দর্শক মোটামুটি সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা চেষ্টা করব আরও পরবর্তী ভিডিওতে এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য। তো ভাই আরেকটা কথা বলবেন, এটা যদি নষ্ট হয় তাহলে কি মেকার আশেপাশে পাওয়া যায়? না, এই শোরুমও ফোন দেওয়া লাগে না, শোরুম থেকে ইঞ্জিনিয়ার পাঠা। ও নষ্ট হলে কি শোরুম থেকে ইঞ্জিনিয়ার পাঠা, এছাড়া কোনো উপায় নাই, বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো রাস্তা নেই। দর্শক ভালো করে লক্ষ্য করবেন, যদি এই ধান কাটার মেশিনটি নষ্ট হয় তাহলে কিন্তু আশেপাশে মেকার পাবেন না, এটা অবশ্যই শোরুম থেকে নিয়ে আসতে হবে, যোগাযোগ করতে হবে, যে শোরুম থেকে মাল আনে ওই শোরুমের লোকের সাথে যোগাযোগ করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দর্শক, যদি মেশিন কিনতে চান বা মেশিন চালাতে চান এই বিষয়টা আপনাদের অবশ্যই ফলো রাখতে হবে, অবগত করতে হবে, আগে জানতে হবে, 2-4 দিন আগে জানাইতে দিব। আচ্ছা যাক, এই মেশিনটার নাম কি মূলত বা কোন দেশ থেকে আইছে? নাম কি? ইয়ানমার। কোন দেশ থেকে আইছে? এটা তো চিন্তিকায়, মানে সব মেশিনই চিন্তিকায়, এটা পার্টস পোস্ট মনে কিছু জাপানি টাপানি মিলাই দিলে আছে না? সব চিনেরই, সব চিন চাইনা, জাপানি মাল তো অনেক দাম, এটার মাল এটার একই করে লাগান লাগে। ও আচ্ছা, অন্য কোনো ফান্সের মাল ঢুকতো না এটা, এই সব চাই না, এটার ব্যান্ডের মাল এটাত লাগবো, অন্য ব্যান্ডের মাল লাগাইলে টিকসই হইতো না, ভেঙে দিব, অন্য ব্র্যান্ডের মাল লাগাইলে টিকসই হইতো না। মালটা কি আপনার কাঁচা লাগাইলে ভালো না ইয়াটা না টেম্পারও লাগবে, টেম্পারটা মানে গ্যারান্টিটা লাগাইতে হবে। ধন্যবাদ দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানলাম। আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন নাই মেশিন সম্পর্কে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর ভাইয়ের নামটা জানো কি? শহীদ ভাই, নাম্বারটা একটু জোরে বলেন। 01817956685। ধন্যবাদ দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।